জয় শ্রীরাম। আজকে বাল্মীকি রামায়ণের আদিকাণ্ড আখ্যান ৮ রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান পাঠ। হারিতের পুত্র হরিবীজ নাম ধরে হরিবীজ রাজা হইল অযোধ্যা নগরে। হরিরাজা বহুকাল সুখে রাজ্য করে, তারও পুত্র হরিশ্চন্দ্র খ্যাত চরাচরে। হরিশ্চন্দ্রে সমর্পণ করি সর্বদেশ, স্বরূপে গঙ্গাতে রাজা করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রের সমান পালে পৃথিবীর প্রজা। সমদত্ত রাজকন্যা নামও তার শৈবা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতি ভয়পা। পাইয়া সুন্দরী জয়া অন্তরে উল্লাস, হইল তাহার পুত্র নামে রুহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহিপতি, ইন্দোরে লইয়া কিছু সুনহ সম্প্রতি। একদিন সভাতে বসিল সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথম যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারা তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চকন্যার উপর। যৌবন গর্বিতা তোরা হয়েছিস মনে, বদ্ধ হয়ে থাক বিশ্বামিত্র তপবনে। চরণে ধরিয়া কন্যা করেন ক্রন্দন, কতকালে হবে বলো শাপ বিমোচন। ইন্দ্র বলে বন্দিরূপে থাকো তপবনে, মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র পরশনে। নিত্য শেষ রূপসী পুষ্প করে আহরণ, ডাল ভাঙ্গে ফুল তোলে কে করে বারণ। বিশ্ব শিষ্য সহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙ্গা গাছ সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙ্গে যে জন, আইলে লাগিবে কালী লতার বন্ধন। এত বলি সাপ তারে দিল মুনিবরে, প্রভাতে আইল কন্যা পুষ্প তুলিবারে। যেই কালে কন্যা আসি ডালে ভর দিল, লতার বন্ধন তার হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যা দেখি ভাবিতে লাগিল রুষ্টমনে। অনেক প্রকারে তারে দিল ভৎসনা, যথাস্থান মুনিবর করিল গমন। হেনকালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন। মৃগনা পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হন নানা স্থান করিয়া ভ্রমণ। মনস্তূপ পাইয়া বসিল তরুতলে, কন্যা ডাকে উচ্চস্বরে হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া রাজা গেল তপবনে, স্পর্শ মাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজনে। আশ্চর্য দেখিয়া হরিশ্চন্দ্র যশোধন, সৈন্য সহ নিজ রাজ্যে করিল গমন। প্রাতকালে আইলেন গাধীর নন্দন, কন্যাগণে না দেখি দুঃখিত হইল মন। আমি যে বাঁধিনু ছাড়াইল কোন জনে, সর্বনাশ হইল তার সংশয়ী জীবন। ধ্যান করি জানিলেন গাধীর নন্দন, হরিশ্চন্দ্র ছাড়াইয়া দিল কন্যাগণ। মুনি ক্রোধ করিয়া যে চলিল সত্তর, উত্তরিলা গিয়া মুনি রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল ভৎসন অভ্যর্থন, এসো এসো বলি দিল বসিতে আসন। সফল ভবন মোর সফল জীবন, মর গৃহে আইলা যে গাধীর নন্দন। জ্বলন্ত অনল যেন বলে তপোধন, যে কন্যা বান্ধিনু তারে ছাড়ো কি কারণ। রাজা কহে কন্যা মোরে কইল আমন্ত্রণ, মিথ্যা না বলিব প্রভু করেছি মোচন। দান পুণ্য করি প্রভু তুষি যে ব্রাহ্মণ, আমা প্রতি ক্রোধ কেন করো কারণ। এ কথা শুনিয়া কহে গাধীর কুমার, দান পুণ্য করো বলে এত অহংকার। কি দান করিবা তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিত দান দেহ তো রাজন। রাজা বলে গৃহকর্ম সফল জীবন, মর দান লবে প্রভু গাধীর নন্দন। যাহা চাও তাহা দিব না করিব আন, নানা দানে গোসাইজি রাখিব তব মান। মুনি বলে দান দেহ যদ্যপি রাজন, আগেতে করহ তুমি সত্য নিবন্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিয়া ছন্দ, মৃগবন্দী হইল যেন না বুঝিয়া
ফান্দ। মুনি বলে, দেখো সকল দেবগণ, রাজা করিলেন নিজ সত্যের পালন। মুনি বলে, দিবে যদি ভাবেছ অন্তরে, রাজন পৃথিবী দান করহ আমারে। দানের করিল রাজা অতি পরিপাটি, হাতে করি আনিলেন 3 তলা মাটি। ভূদান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধাযুক্ত, স্তুতি স্তুতি বলিয়া লইল গাধি সুত। মুনি বলে, দিলা দান পাইনু এখন, দানের দক্ষিণা রাজা করহ কাঞ্চন। রাজা বলে, দক্ষিণাতে না করিহ ঘৃণা, দানের দক্ষিণা দিব 7 কোটি সোনা। মুনি বলে, বিলম্বে নাহিক প্রয়োজন, 7 কোটি কাঞ্চন করহ সমর্পণ। ভূপতি করেন আজ্ঞা, ভাণ্ডারীর প্রতি আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্রগতি। দৃঢ় করি বলে মুনি, গাধীর কুমার, ভাণ্ডার উপর তব কিবা অধিকার। সকল পৃথিবী দান করিলা আমারে, ভাণ্ডারী কাহার ধন দিবেক তোমারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, আপনি করিলাম আপনা সর্বনাশ। মুনি বলে, ভূপতি মজিলা অহংকারে, পৃথিবী ছাড়িয়া বেটা যাহ স্থান্তরে। পাত্র মিত্র সবে বলে করি জড়পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে পটি একখানি। সূচগ্র খননে যত উঠে বসুমতী, উহাকে না দেয় বিশ্বামিত্র মহামতি। পাত্র মিত্র বলে, শুনো গাধীর তনয়, কথায় বসিবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। এত শুনি ক্রোধ করি বলেন মহাঋষি, পৃথিবীর বহির্ভাগে আছে বানারসি। শৈবা নারী আর নিজে পুত্র রোহিদাস, 3 জনে যাও করিতে কাশীবাস। বিশ্বামিত্র বাক্য শুনি সূর্য বংশধন, দ্বারা পুত্র সহ কাশী করিল গমন। মুনি বলে, শুনো রাজা আমার বচন, দিয়া যাও 7 কোটি আমাকে কাঞ্চন। যাহা বলিছে গোসাইজি না করিও ঘৃণা, 7 দিন পরে দেব 7 কোটি সোনা। 7 দিন পরে রাজা বহিয়া চলিল, পত আগুলিয়া মুনি কহিতে লাগিল, মম কথা শুনো হরিশ্চন্দ্র তপোধন, আগে দেহ 7 কোটি আমারে কাঞ্চন। শৈবার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়ে শোধিবে তারা ব্রাহ্মণের সোনা। শৈবা বলে, শুনো প্রভু নিবেদিতা তোমারে, আমাকে বিক্রয় করো হাটের মাঝারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতরে, দাসী কিনো বলিয়া ডাকিল উচ্চস্বরে। এক বিপ্র ছিল সে পণ্ডিত সাধুজন, ছিল তার একটি দাসীর প্রয়োজন। ব্রাহ্মণ বলেন, ও হে পুরুষ রতন, লইবা দাসীর মূল্য কতেক কাঞ্চন। রাজা বলে, নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চাই 4 কোটি সোনা। এ দাসীর মূল্য চাই 4 কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, 4 কোটি সোনা দিয়া শৈবারে কিনিল। দাসী নিয়া দ্বিজ যায় আপনার বাসায়, মায়ের কাপড় ধরি কান্দে রোহিদাস, অঞ্চল ধরিয়া পুত্র যায় গড়াগড়ি। ছাড় ছাড় বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈবা বলে, গোসাইজি করি গো নিবেদন, বিনা পণে কিনহ আমারে নন্দন। শুনিয়া কহিল বিপ্র হইয়া বাতুল, দুজনে তোরে কথা পাইব তন্তুল। শৈবা বলে, তুমি অন্ন দিবা যে আমাকে, তাহাই ভক্ষণ আমি করাব বালকে। ব্রাহ্মণ বলে ক্রোধে হইয়া বাতুল, দিনপ্রতি 1 সের পাইবা তন্তুল। দাসী কিনি বিপ্র যায় আপনার স্থানে, স্বর্ণ লয়ে গেল রাজা মুনি বিদ্যমানে। অত্যল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, অল্প জ্ঞান করো হরিশ্চন্দ্র হে রাজন। 7 কোটি লব ঘাটি নহে 7 রতি, বিশ্বামিত্রে অবজ্ঞা না করো মহামতি। একথা শুনিয়া মহা প্রমাদ ভাবিল, শিরা হাত দিয়া রাজা হাটে চলি গেল। হাটখানি বইসে বারাণসীর গোচরে, তৃণবান্ধি সন্ধ্যাইল হাটের ভিতরে। নফর কিনিবা বলি ডাকে উচ্চ স্বরে, কালু নামে হাড়ি এক ছিল সে নগরে। সে বলে আমারে কর্ম আছে তো নফরে, চাহি 1 নফর সে রাখিবে সুকরে।
একথা শুনিয়া রাজা কহিছে বচন, তুমি যাহা কহ তাহা করিব পালন। কালু বলে, শুনো হে পুরুষ রতন, আপনার মূল্য লবা কতেক কাঞ্চন। রাজা বলে, নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণ লব 3 কোটি মূল্য আপনার। একথা শুনিয়া কালু বিলম্ব না কইল, 3 কোটি স্বর্ণ দিয়া নফর কিনিল, 7 কোটি সোনা দিয়া নিয়া দিল মুনি বরে, ধন পাইয়া গেল মুনি অযোধ্যা নগরে। কালু বলে, শুনো হে পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। প্রবন্ধ করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়ে রাখিল, কতবার ডাকিবে হরিশ্চন্দ্র নাম ধরে, কখন বলিও হরি কখনো বা হরে। নফর লইয়া কালু যায় নিজ বাস, হরিশ্চন্দ্র ঘুচাইয়া কইল হরিদাস। হরিদাস বলে, প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মোরে না দিবে কখন। কালু বলে, হরিদাস শুনহ বচন, বারাণসী পুরে রাখো শুকরের গণ। বারাণসী তীরে যত মোড়া দাহক হয়, 50 কানন লহ প্রত্যক মোড়াই। সপিয়া কর্তব্য কর্ম হারি গেল ঘরে, ডাকিয়া আনিল রাজা সকল শুকরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, মম এক কথা শুনো শুকুরের পাল। দান পুণ্য করিলাম এ দক্ষিণ করে, তোমাদের মলমূত্র মুছিব কি করে। এক সত্য পালিবা হে সকল শুকরে, মলমূত্র পরিত্যাগ করিহ অন্তরে। পালিল রাজার বাক্য সকল শুকরে, মলমূত্র পরিত্যাগ করিল অন্তরে। ভয় ঝুটি চুল বাঁধে রাজা উচ্চস্বরে, বারাণসী তীরে নিত্য দৌড়াদৌড়ি করে। রাজচিহ্ন রাজার সকল পলাইল, পাটনির বেশ রাজা তখন ধরিল। শৈবার রহিলেন হেথা ব্রাহ্মণ আগারে, 1 সের তন্তুল ব্রাহ্মণ দেই তারে। 3 পোয়া রহিদাস খান 3 বারে, 1 পোয়া খান শৈবা নিজের আগারে। বিপ্র বলে, শুনো শৈবা আমার বচন, খাইল তোমারও ভাগ তোমার নন্দন। কালি হইতে আমি যে করিব দেবার্চন, তব পুত্রে পুষ্প হেতু পাঠাইব বন। পুষ্প আহরণে যাউক বালক তোমার, বাড়াইয়া দিব তন্তুল কিছু আর। শৈবা বলে, যে আজ্ঞা করিবা যখন, সেই আজ্ঞা পালিবে আমার নন্দন। স্বর্ণ সাজি লইল সে স্বর্ণের আকড়ি, বিশ্বামিত্র তপবনে যায় রড়ারড়ি। ডাল ভাঙ্গে ফুল তোলে আপনার মনে, একদিন এলো মুনি সে বন ভ্রমণে। ডাল ভাঙ্গা দেখিয়া কুপিল মুনি বনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল কারণ, পুত্রার্থে আইসে হরিশ্চন্দ্রের নন্দন। বিপ্র ঘরে জননী হাড়ির ঘরে বাপ, কল্য যদি আসে তার বুকে খাবে সাপ। এত বলি সাপ দিল ক্রোধে তপোধন, রাত্রিকালে হেথা শৈবা দেখিল স্বপন। প্রাতকালে প্রকাশিত সূর্যের কিরণ, তুলিতে কুসুম যায় রাজার নন্দন। তপবনে রাজার কুমার চলে যবে চলে, হেনকালে শৈবা তারে হাত ধরি বলে, না যাইও তুলিতে কুসুম তপবন, নিতান্ত করিবে তোরে ভুজঙ্গে দর্শন। রহিদাস বলে, নাহি যাইলে তথায়, দুর্মুখ ব্রাহ্মণ অন্ন না দিবে তোমায়। কৃতিপুত্র করে পিতামাতার পালন, খাইয়া তোমার অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়ের বচন, কুসুম তুলিতে যায় রাজার নন্দন। রহিদাস প্রবেশিল সেই তপবনে, নানা জাতি পুষ্প তুলে যাহা লই মনে। জাতি জ্যোতি মল্লিকা যে তুলিল রঙ্গন, পারিজাত শেফালিকা চম্পক কাঞ্চন। অশোক কিংশুক জবা অতসী কেশর, গোলাপ আকন্দ তলে বকুল টগর। অবশেষে শ্রীফলে আকড়ি ভেজাইল, ডালেতে আছিল সাপ বুকেতে দংশিল। সর্বাঙ্গে শিশুর বেড়িল বিষ জ্বালা, ভূমিতে পড়িল শিশু মুখে ভাঙ্গে লাল। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর,
তবু সে রাজার পুত্র না এলো ঘর। বিলম্ব দেখিয়া তবে কহিছে ব্রাহ্মণ, এখন না এলো তবে হবে দেবার্চন। শৈবা বলে, প্রভু এই করি নিবেদন, আপনি দেখিয়া আসি কথা সে নন্দন। তনয়ে দেখিবে শৈবা করিল গমন, তপবনে মুনির দিলেক দর্শন। বালকেরা চাহিয়া বেড়ায় তপবনে, দেখে বৃক্ষ আড়ে পড়ে আপন নন্দনে। পুত্রকে দেখিয়া শৈবা পড়িল ভূতলে, যেমন কলার গাছ ভাঙ্গে ডালে মূলে। পুত্র কোলে করি শৈবা করিছে ক্রন্দন, কথা গেল মম পুত্র রুহির নন্দন। কথা গেল, হে হরিশ্চন্দ্র যশোধন, আসিয়া দেখো তব মরিল নন্দন। ধর্ম করিবার ফল দিল নারায়ণ, অগ্নিতে পুড়িয়া আমি তেজিব জীবন। পুত্র কোলে করি শৈবা করিছে গমন, পলাইয়া গেল বলি ভাবিছে ব্রাহ্মণ। পুত্র কোলে করি শৈবা ছাড়িল নিঃশ্বাস, কান্দিতে কান্দিতে কহে ব্রাহ্মণের পাশ। নিবেদন করি শুনো সকল ব্রাহ্মণে, কেমনে বাঁচিবে পুত্র বাঁচিবে কেমনে। শুনিয়া প্রবোধ বাক্য কহে বিপ্রগণ, সর্পের দংশনে প্রাণ ছাড়িল নন্দন। মোরা কোলে করি কেন করিছ ক্রন্দন, মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ। বারাণসীপুরে তুমি মোরা লয়ে যাহ, কাষ্ঠচিতা করি এই মৃতদেহ দাহ। মোড়া লইয়া গেল শৈবা কাতর অন্তরে, ততক্ষণে ব্রাহ্মণ চলিল নিজ ঘরে। মোড়া লইয়া গেল শৈবা বারাণসীর বাস, হাতেতে মুদগর করি আসে রুহিদাস। হরিদাস বলে, মোড়া করিব দহন, মোড়া প্রতি লই 50 কার শাপন। হরিদাস বলে, তোমায় কহিনু নিশ্চয়, তোমারে বলি যে সত্য আনো নাহি হয়। অন্যের ঘাটেতে লইয়া পড়াহ কুমার, বিধাতা করিল মোরে হাড়ির আচার। শৈবা বলে, গোসাইজি বলিতে ভয় বাসি, বিধাতা করিল মোরে ব্রাহ্মণের দাসী। শৈবা বলে, আজ্ঞা কর ঘাটের পাটনি, দিব আমি চিরিয়া এ বস্ত্র আধখানি। এতেক শুনিয়া তবে শৈবার বচন, হাতেতে মুদগর লইয়া আইসে রাজন। পড়িলেন পুত্র লয়ে শৈবা আথান্তরে, হরিশ্চন্দ্র বলিয়া সে কান্দে উচ্চস্বরে। প্রভু হরিশ্চন্দ্র রাজা গেলে কথাকারে, আসিয়া দেখো পুত্র মৃত আপন কুমারে। হরিশ্চন্দ্র বলি শৈবা কান্দে বিদ্যমান, তখন হইল সে রাজার পূর্ব জ্ঞান। হরিশ্চন্দ্র বলে, রানী না করো ক্রন্দন, আমি সেই হরিশ্চন্দ্র দেখো লক্ষণ। শৈবা বলে, হরি হরি এ ছিল কপালে, সামান্য পাটনি আজ কটু কথা বলে। অযোধ্যায় ছিলাম যে রাজার রমণী, তবে পরিহাস করে ঘাটের পাটনি। হরিদাস বলে, প্রিয়ে বলি তব ঠাই, পাশরিলে সকলি কিছুই মনে নাই। সমদত্ত রাজকন্যা শৈবা তব নাম, তোমাকে বিবাহ প্রিয়ে আমি করিলাম। রুহিদাস নামে তব হইল নন্দন, মম রাজ্য নীল বিশ্বামিত্র তব ধন। এ কথা শুনিয়া রানী চাহিতে লাগিল, কপালের নিশানা ছিল তখনই চিনিল। পুত্র কোলে করি রাজা করিছে ক্রন্দন, কথা এড়ি গেলে বাপু রুহির নন্দন। এ ধর্ম করিতে দুঃখ দিল নারায়ণ, অগ্নিতে পুড়িয়া আজি ছাড়িব জীবন। তখন চন্দন কাঠে জ্বালাইল চিতা, মধ্যতে রাখিল পুত্র পাশে পিতা মাতা। যে কালে জ্বলন্ত অগ্নি দিবেন চিতাতে, হেন কালে ধর্মরাজ কহেন সাক্ষাতে। অগ্নিতে পুড়িয়া কেন তেজিবা জীবন, আমি জিয়াইয়া দিব তোমার নন্দন। পদ্মহস্ত বুলাইল বালকের গায়ে, বিষ জ্বালা দূরে গেল চক্ষু মেলি চায়। হেন কালে কালু আসি রাজারে সম্ভাষে, তোমার আমার স্বর্ণ দায় না আইসে। ব্রাহ্মণ আসিয়া বলে রাজার সদনে, তোমাতে আমাতে দায় ঘুচিল কাঞ্চনে। রাজা বলে, গোসাইজি করিব নিবেদন, ব্রহ্মস্ব লইব বল কিসের কারণ। রানীর হাতেতে স্বর্ণ কঙ্কন যে ছিল, তাহা দিয়া রাজা তার দায় ঘুচাইল।
মুনি বলে জপ তপ সব নষ্ট কইনু, মিথ্যা রাজ্য করিয়া যে জন্ম গোসাইনু। সেখানে আইসেন হরিশ্চন্দ্র যশোধন, সেইখানে মুনি আসি দিল দর্শন। মুনি বলে শুনো হরিশ্চন্দ্র মহিপতি, আপনার রাজ্য তুমি যাহ শীঘ্রগতি। রাজা বলে গোসাইজি শোনহ নিবেদন, কেমন করিয়া রাজ্য কহ তপোধন। মুনি বলে সে কথায় নাহি প্রয়োজন, এক্ষণে গমন রাজ্যে করহ রাজন। শ্রী স্ত্রী পুত্র লইয়া রাজা করিল গমন, প্রসন্ন মানস মুনি প্রফুল্ল বদন। অযোধ্যায় রাজা আসি দিল দর্শন, রাজ ও যজ্ঞ রাজা করিল তখন। রাজ্য ভার পুত্রেরে করিয়া সমর্পণ, হরিশ্চন্দ্র পরলোকে করিল গমন। কুকুর বিড়াল আদি যত পশুগণ সশরীরে, সবে চলে বৈকুণ্ঠে ভুবন। দেব গদাধর তাহে কুপিত অন্তরে, কহিলেন ডাকিয়া নারদ মুনিবরে। স্বর্গ নষ্ট করে হরিশ্চন্দ্র নির্ভর, একথা শুনিয়া মুনি চলিল সত্বর। বীণা বাজাইয়া যায় মহা তপোধন, দেখে রথে স্বর্গে রাজা করিছে গমন। প্রণমিয়া রাজা তবে স্বর্গে যায় বলে, মুনি বলে যাহ রাজা কোন পুণ্য ফলে। সুবুদ্ধি রাজারও তবে কুবুদ্ধি ঘটিল, আপনার পুণ্য যত কহিতে লাগিল। বাপি কূপ তড়া গাড়ি নানা স্থানে করি, দিয়াছি জঞ্জাল আর বৃক্ষ সারি সারি। মম রাজ্য নিল বিশ্বামিত্র তপোধন, আপনাকে বেচি শুধিলাম সে কাঞ্চন। পুণ্য কথা যেই রাজা কহিতে লাগিল, কহিতে কহিতে রথ নামিয়া পড়িল। নামিল রাজার রথ দুঃখিত অন্তর, ভালো মন্দ নাহি বলে হইল কাতর। স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ, রাজার কটক কিবা করিবে ভক্ষণ। সে শস্য সঞ্চয় করে না করিয়া ব্যয়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা লয়। ক্ষেত্র হইতে যেই শস্য আনিয়া ফেলায়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা খায়। নূতন বসন রাখে করিয়া যতন, রাজার কটক করে সেই সে বসন। এ নিয়ম করিল সকল দেবগণ, অর্ধপদে হরিশ্চন্দ্র রহিল তখন। স্বর্গে নাহি গেল রাজা, মর্ত না পাইল, হরিশ্চন্দ্র রাজা মধ্য পথেতে রহিল। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব বিচক্ষণ, আদিকাণ্ড গান হরিশ্চন্দ্র বিবরণ। জয় শ্রীরাম।